Receive the Travel Freak presents Cox'S Bazar to Chottogram Probal Express train journey. কক্সবাজার থেকে চট্টগ্রামগামী প্রবাল এক্সপ্রেস ট্রেনের খুঁটিনাটি নিয়ে হাজির হব আপনাদের সামনে। কক্সবাজার চট্টগ্রামের নতুন সংযোজিত দুটি ট্রেন প্রবাল এক্সপ্রেস এবং সৈকত এক্সপ্রেস, এই দুটি ট্রেন দেওয়ার কারণে আমাদের কক্সবাজার চট্টগ্রামের মানুষের জন্য যাতায়াত অনেকটা সহজ হয়ে গিয়েছে। আজকে আমি প্রবাল এক্সপ্রেসে করে কক্সবাজার থেকে চট্টগ্রাম যাব। 10:35 সকাল 10:35 যে ট্রেনটা রয়েছে সেটার জন্য অপেক্ষা করছি এখন প্ল্যাটফর্মে কক্সবাজার রেলওয়ে স্টেশনে। ট্রেন একটু আসেনি, চট্টগ্রাম থেকে যেটা আসার কথা এখনো পৌঁছেনি, হয়তো 8-10-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আমি আজকে এই প্রবাল এক্সপ্রেসে করে কক্সবাজার থেকে চট্টগ্রাম যাবো। যেতে যেতে এর আসন কীরকম, কোন আসনের কোন দাম কীরকম, এই ট্রেনটি কোন কোন স্টেশনে থামে, সব কিছু বিশদ বিবরণ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো, যেহেতু যেন যাত্রীদের সুবিধা হয় ট্রেন যাতায়াতের ক্ষেত্রে। সময় এবং টিকিটের দাম নিয়ে বিস্তারিত আলোচনা হবে ট্রেন যাত্রা পথে চলতে। তাহলে আজকে আমরা একটু পরে যখন প্রবাল এক্সপ্রেস আসবে তখন আমরা ট্রেনে আসন গ্রহণ করবো, তারপর বিস্তারিত আরও আমাদেরকে জানানোর চেষ্টা করবো। সকাল 10:35 কক্সবাজার থেকে প্রবাল এক্সপ্রেস ছেড়ে যাওয়ার কথা থাকলেও ট্রেন চট্টগ্রাম থেকে আসতে দেরি হয়েছে এবং ঠিক 10:50 ট্রেন কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছে। যাত্রীরা অপেক্ষারত রয়েছে এই প্রবাল এক্সপ্রেসে আরোহণ করার জন্য। এখন আমি আমার নির্ধারিত সিটে বসবো। তার আগে আপনাকে বলে দিচ্ছি এই প্রবাল এক্সপ্রেস ট্রেনে 4 ধরনের সিট রয়েছে: এফ সিট, এফ চেয়ার, শুভন চেয়ার এবং শুভম। আর আমি নিয়েছি টিকিট এফ সিটে। এফ সিটের সিটিং ক্যাপাসিটিটা আপনাকে দেখাচ্ছি। 4টি সিট রয়েছে, তবে দিনের বেলা এখানে 6 জনের সিট দেওয়া হয়, অর্থাৎ 6 জন বসতে পারে, 3 জন করে। একটা আয়না রয়েছে, একটা টেবিল রয়েছে, 4টা ফ্যান রয়েছে, আর হচ্ছে এখানে আপনি ঘুমিয়ে যেতে পারবেন কক্সবাজার থেকে চট্টগ্রাম। এটা হচ্ছে আমার সিট কেবিন এর বারান্দা। ঠিক 11টা বাজে প্রবাল এক্সপ্রেস কক্সবাজার থেকে ছেড়ে রওনা দিয়েছে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমি এখন কক্সবাজার রেলওয়ে স্টেশন অতিক্রম করছি। যাত্রাপথে আপনাদেরকে জানাবো কোন স্টেশনে কয়টা বাজে থেমেছে, কতক্ষণ থেমেছে, আর কোন সিটের কী ভাড়া। তাহলে দেখতে থাকুন আজকের এই ব্লগ। মাত্র 15 মিনিটে রামু রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। এখানে 2 মিনিট দাঁড়াবে, তারপর আবার আমরা রওনা দিব পরবর্তী স্টেশনে। ইসলামাবাদ রেলওয়ে প্ল্যাটফর্মে পৌঁছেছি 11:40। দুলহাজারা রেলওয়ে প্ল্যাটফর্মে পৌঁছেছি 12:05। চকরিয়া প্ল্যাটফর্মে পৌঁছেছি 12:23। এই যে চকরিয়া প্ল্যাটফর্ম অতিক্রম করছি। চকরিয়া প্ল্যাটফর্ম পার হয়েই আমার নানার বাড়ি, ওই যে সাদা বাউন্ডারি দেওয়াল, এটা হচ্ছে আমার নানার বাড়ি। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সিটের ভাড়া। এফ সিটের ভাড়া 340 টাকা, এফ চেয়ারের ভাড়া 340 টাকা, শুভন চেয়ারের ভাড়া 225 টাকা ও শুভনের ভাড়া 185 টাকা। আর আমার নানার বাড়ির পুরাতন বাড়ি এবং নতুন বাড়ি দেখতে দেখতে ট্রেন এগিয়ে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। হারবাং রেলওয়ে প্ল্যাটফর্ম অতিক্রম করছি 12:43। লোহাগাড়া প্ল্যাটফর্ম অতিক্রম করছি 1:13। সাতকানিয়া প্ল্যাটফর্ম অতিক্রম করছি 1:37। দোহাজারি প্ল্যাটফর্ম ঠিক দুপুর 2টা বাজে অতিক্রম করছি। মূলত এখান থেকেই পুরাতন রেলওয়ে স্টেশন শুরু হচ্ছে, অর্থাৎ নতুন রেলওয়ে স্টেশন এখান থেকে শেষ। পৌঁছে গিয়েছি পটিয়া রেল স্টেশন, অনেক পুরাতন, খুব সম্ভবত ব্রিটিশ আমলের তৈরি এই পটিয়া রেলওয়ে স্টেশন। এখানে পৌঁছেছি 2:32। চট্টগ্রামের আগে গুমদন্ডি শেষ রেলওয়ে স্টেশন, সম্ভবত এটা বোয়ালখালীতে পড়েছে। এরপরেই কালুরঘাট ব্রিজে উঠবো আমরা, তো চট্টগ্রামেই প্রবেশ করব, চট্টগ্রামেই ঢুকবো। আমাদের ট্রেন কর্ণফুলীর উপর দিয়ে আমাদের ট্রেন এখন প্রবেশ করছে।
প্রতিটি রেলওয়ে স্টেশনে যাত্রাপথে প্রায় 12টি প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছে, তবে 2 মিনিট করে দাঁড়ায়, বেশি দাঁড়ায় না। 2 মিনিট করে প্রতি প্ল্যাটফর্মে দাঁড়ায়, যাত্রী ওঠানামা করে, তারপর আবার ট্রেন ছেড়ে দেয়। এই যে কর্ণফুলী নদীর উপর নির্মিত ব্রিটিশ আমলের সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক কালুরঘাট ব্রিজের উপরেই। আর ব্রিজের ঠিক পূর্ব পাশে নদীর কর্ণফুলী নদী দুটি শাখা গিয়েছে। একটি হচ্ছে আমার বাম পাশে কপ্তাই দিকে চলে গেছে রাঙ্গামাটি, আর ডান পাশে গিয়েছে সাঙ্গন্দি অর্থাৎ বান্দরবনে গিয়ে মিলিত হয়েছে। কর্ণফুলীর নদীর উপর দিয়ে আমরা এখন কালুরঘাট ব্রিজ পার হচ্ছি এই প্রবাল এক্সপ্রেসে করে। সেই ব্রিটিশ আমলের তৈরি এখনও শত বছর ধরে টিকে আছে, আমাদেরকে বহন করছে কালের সাক্ষী হয়ে। এই বাংলাদেশে অবস্থান করছে এই কালুরঘাট ব্রিজ। একটু পরেই আমার প্রবাল এক্সপ্রেস ট্রেন জার্নি শেষ হবে। লশহর রেলওয়ে স্টেশনে পৌঁছেছি ঠিক 3:15 ওখানে নেমে গিয়েছিলাম। তারপর ওর গন্তব্য হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, সেখানে পৌঁছেছে ট্রেন 3:30 যারা যাবেন এই কক্সবাজার থেকে চট্টগ্রাম প্রবাল এক্সপ্রেসে করে, তারা টিকিট নিয়ে অতি সহজেই যাতায়াত করতে পারবেন।